বাজারে এত দেরি হলো কেন রবিদা? যেতে যেতে শুরু হয়েছে দেরিতে, তাই না? আচ্ছা ঠিক আছে। এদিকে বন্যার জল কিরকম বেড়ে গেছে দেখেছো? বড় নৌকো দিয়েছে, পুরো আসতেছে না? এখানে নৌকো যাচ্ছে, ছোট ছোট ডিঙি গুলোকে জানলার পাশ দিয়ে নিয়ে যাচ্ছে দেখছি। বন্যার সময় হয়তো একটু দাম কমে যাদের নেয় কিনে, কিন্তু নোয়াটার কত শক্ত সেটা দেখো। ওর ভেতরে আছে না? হ্যাঁ ঠিক আছে। দেখা ঠিক করে বৃষ্টি পড়ছে তো পড়ছে।